সময় দে, আমি খাবো ইলিশ। বর্ষার বিকেল, চারিদিক মেঘলা আকাশ, বৃষ্টি পড়ছে টাপুর টুপুর। গ্রামের এক কোণে গঙ্গার ধারে বাস করত অনিল ও তার বউ শান্তি। আজ সারাদিন বৃষ্টি, যাই তাড়াতাড়ি পা চালিয়ে বাড়ি ফিরি, বাজার করতে তো বিকেল গড়িয়ে গেল। শান্তি, নাও বাজারটা ধরো দেখি, বাজারের ব্যাগ থেকে ইলিশ মাছটা বের করো, রাতে রান্না করবে, জমিয়ে খাওয়া দাওয়া হবে। এতদিন ইলিশ খাইনি, অনিল আনলো ইলিশ, আমি খাবো ইলিশ। অনিলের বউ রান্না করবে ইলিশ, আমি খাবো ইলিশ। আহা, কতদিন পর ইলিশ আনলো, আজ ভাজা করে গরম ভাত দিয়ে খাবো। বৃষ্টি বাড়তে থাকে। শান্তি হঠাৎ জানালায় সাদা শাড়ি পরা এক বউ দেখতে পায়। চুল খোলা, চোখ লাল। কে রে, কে ওখানে জানলার সামনে দাঁড়িয়ে? পেতনি ধীরে ধীরে পিছনের দরজার দিকে চলে আসে এবং নিজের মনে গান গেতে শুরু করে। ইলিশ ভাজা খাবো আমি, বর্ষা পড়ছে, মনটা যে কি করে। পেতনি দরজায় হাত রাখে, দরজা খটাস করে খুলে যায়। শান্তি ভয় পেয়ে পেছনে তাকায়। কে রে, কি চাস, কে তুই? দে সময় দে, আমি খাবো ইলিশ। শান্তি ভয় পেয়ে মাছের থালা আঁকড়ে ধরে। পেতনি এগিয়ে আসে, তার চোখ থেকে জলের ফোঁটা পড়ছে, কিন্তু এগুলো বৃষ্টির জল না, অশ্রু। আমার বর একদিন ইলিশ আনতে গিয়ে নদীতে ডুবে মরে, সেই থেকে আমি বৃষ্টির দিনে ইলিশ খুঁজে বেড়াই। তুই তুই মানুষ না, তুই কে রে? আমিও মানুষ, আমি পেতনি। দে ইলিশ দে, না হলে তোর বড় আমার বরের মতো মরবে। শান্তির হাত থেকে থালা পড়ে যায়। পেতনি এক ঝটকায় মাছ তুলে নেয়। হাওয়ার ঝাপটায় প্রদীপ নিভে যায়, ঘর অন্ধকার হয়ে যায়। ইলিশ মাছ ভাজা খাবো, নুন মরিচ আর লঙ্কা দিয়ে। পেতনি গান করতে করতে বৃষ্টির মধ্যে উড়ে চলে নদীর ঘাটের দিকে। পেতনি নদীর চরে বসে মাছের টুকরো মুখে দেয়, তার চোখ বেয়ে জল পড়ছে। বৃষ্টি আর অশ্রু একসাথে মিশে যায়। এদিকে শান্তি অজ্ঞান হয়ে পড়ে আছে। গ্রামের লোকজন তাকে জ্ঞান ফেরায়। শান্তির জ্ঞান ফেরার পরে শান্তি প্রতিবেশীদের সব কথা খুলে বলে। আমি পেতনি, দে ইলিশ দে, না হলে তোর বড় আমার বরের মতো মরবে। সব কথা শুনে প্রতিবেশীরা পুরোটাই বুঝে যায়। নদীর ধারে পেতনি শেষ টুকরোটা খায়, তার গলা দিয়ে একটা দীর্ঘশ্বাস বের হয়ে যায়। হায় রে মানুষ, তোমরা বাঁচো মানুষ, আমার বর যদি
আসতো আমিও তো ইলিশ রান্না করে খেতাম। পেতনি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। কেবল বৃষ্টির শব্দ, নদীর ঢেউ আর তার গানের সুর ভেসে থাকে। বৃষ্টি থেমে আসে, আকাশে রংধনু ওঠে। গ্রামের লোকজন নদীর পাড়ে ভয়ে তাকিয়ে থাকে। পেতনি আবার আসবে, যখন বৃষ্টি পড়বে তখনই।